আমি ফ্রেঞ্চ ফ্রাই। আমি রক্ত চলাচল আটকাই, চর্বি বাড়াই, হৃদয় দুর্বল করি। আমি প্যাকেট জুস। আমি কৃত্রিম চিনি ঢুকাই, দাঁত আর পেট নষ্ট করি। আমি আইসক্রিম। আমি হজম দুর্বল করি, ঠান্ডাজনিত সমস্যা বাড়াই, পেট ব্যথা করি। আমি প্যাকেট চিপস। আমি পুষ্টি নষ্ট করি, পেট ভরলেও শক্তি দেই না, শরীর দুর্বল করি। এরকম মজাদার আরো তথ্য জানতে তুমি আমাকে সাবস্ক্রাইব করে রাখো।